Good evening, everyone. Good evening, sir. We are again celebrating the cultural side of our organization. We have begun the trend last year and it is being followed through. And obviously, we are a logical, scientific organization, but then the right side of our brain is always creative, so we can't ignore that. So we again are continuing this tradition that was started last year, and we would want to celebrate Rabindranath's birthday. But that is an excuse for us to actually not just remain in the past, but also carry it forward. So it will be Rabindra Jayanti and a few more creative things. He remains our inspiration for creativity, and we would like to have this evening where there is a lot of participation from both the medical team and the CCE team, more than last time. So that is a nice thing to see, and I would not take any more of your time, and I will hand over to Purnanshu. So. Thank you. Thank you, sir. Thank you so much. Good evening, everybody. Good evening, ma'am. Good evening, sir. Shobaike, Shubho Shondha. Thank you very much. Today, this event is celebrating Rabindra Jayanti. We are a bit late. This year we had several things to do. We are all very busy. We are doing more things, better things this year. But our spirit of performing, our spirit of creativity and doing something each year still lives on, still carries forward. Mainly due to the particular spirit, particular joyous spirit of Sukanya Datta, of my sister, who always encourages us to do more. And with that, we will start with the evening's first performance. Before we do, I will request each and every one of you to turn your mobile phone into silent or vibrate mode. This is an event. We do not want any calls disturbing us. Thank you very much. The first event is from the medical team. And I can see them laughing with joy, just sitting behind sir at the moment. I'll introduce them one by one. Obviously, the first one is the ever-excited Dr. Ipshita Dasgupta, Dr. Kolami Chattopadhyay, Dr. Shananda Datta, Dr. Paramita Das, Dr. Rimi Ganguly, Dr. Shabri Mondol, two of our newest doctors, and Dr. Abir Bhattacharya. They will be having a chorus and they will be performing song Rama Horiye, Trisha Horiye, and with this I will leave the stage and we can begin. Rama Horiye, Trisha Horiye, More Aro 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 Dao Pran. Rama Horiye, Trisha Horiye, More Aro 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 Dao Pran. Tabo Bhuvane, Tabo Bhavane, More Aro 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 Dao Stan. More Aro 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 Dao Pran. Rama Horiye, Trisha Horiye, More Aro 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 Dao Pran. Aro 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 E Nayone Prabhu Dhalo. Aro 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 E Nayone Prabhu Dhalo. Shure Shure Vashi Pure Tumi Aro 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 Dao Pran. More Aro Aro Aro
চেতনা প্রভু দাও মোরে আলো চেতনা দ্বার ছুটাই বাধা টুটাই মোরে করো ত্রাণ মোরে করো ত্রাণ আলো বেদনা আলো বেদনা প্রভু দাও মোরে আলো চেতনা দ্বার ছুটাই বাধা টুটাই মোরে করো ত্রাণ মোরে করো ত্রাণ আলো প্রেমে আলো প্রেমে মোর আমি ডুবে যাকলে মে আলো প্রেমে আলো প্রেমে মোর আমি ডুবে যাকলে মে সুধা ধারে আপনারে মনি আলো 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 দাও দান মোরে participated. That was very, very entertaining. That was very, very interesting. We have had some new entries. Before we continue, I would like to say that all the ladies that we have over here, they are extremely well-dressed and they have dressed up for the occasion absolutely marvelously. As for every year, they have outdone the gents every single year, and that trend continues. So, I mean, amazing. You all look fantastic. Thank you. Now, an event for Rabindranath Tagore, it cannot be complete without song, without dance, without drama, without poetry. I mean, there is no end. However, there is no dance. Unfortunately, because we, unlike our fellow neighbors upstairs, we care about other neighbors, you know, because they drop things on our head and we would not want to do the same for others below us. So we are very kind in that respect. But we do have variations. But we have begun the evening with song and we will continue with song. The second song is a solo performance by Dr. Polvi Chattopadhyay again. Dr. Polvi, if I may ask you on stage, if you may come. Yes. Dr. Polvi, I give you the stage to all the very best in your life. Wow, Polvi!
whole week. I would have to say to everybody here that she rehearsed this for with Dr. Shubhanjan Bhattacharya. This was supposed to be a duet. She was used to that, but even after Dr. Shubhanjan got sick and got ill and he could not make it today, she still said that she wanted to do this. She did not back out. She did That's a solo performance. So, you know, an applause to her spirit too. Yes. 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 Thank you very much. Thank you very much. We will now see the first event from the admin team. And the harmonium needs to come, of course. So before they come in, I will introduce them all while the harmonium is being brought on. They are, of course, he is Sukanya Datta, Madhumita Mukherjee, Moshumi Mitra, Somashri Basu, Meetu Ghosh, Jayita Kaur, and Dona Shah. They're all going to sing the chorus of Amar Pehla Jai. The harmonium is being brought out. Please give us 2 minutes and the next event will be ready. So you all sitting over there, all the best, and the stage will be open. Thank you very much. We have right now someone who is very rarely on stage, Ms. Reba Mitra. She is helpful to the Power Infinity. We cannot simply do without her. She works always backstage, never front stage, but we simply cannot do without her. So, Miss Reba Mitra. Amar Pehla Jai, Sajh Pehla.
time, this time, because the next performance is a solo performance by Sukanya Ratna. I will not say anything more, and I will just excuse myself just by saying that this is a performance to remember her by. Thank you very much. Starting with the medical team, it will be a solo recitation by our Dr. Abhi Bhattacharya. Dr. Abhi, if you please come on stage. A round of applause, please. Super Sundar Sagar. Purakun Bhito, Rabindranath Tagore Lekha. Udhe Moton Chehara Jemon, Nirbodh Othiko. যা কিছু হারাই এমনি বলেন কেষ্টা বেটাই চিতে খুশিতে করি বাপাল শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পায় সারা খুঁজে ফিরি সারা দেশটা এইখানা দিলে একখানা লাগে বাকি কোথা না জানে একখানা দিলে নিবেশ ফেলিতে তিনখানা করে আনে
যেখানে সেখানে বিবশে দুপুরে নিদ্রাটি আছে সাদা, মহাকলরবে গালি দেয় যাবে পাজি কতবাকা গাদা, দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে চলে যায় কিন্তু তবু মায়া তার ত্যাগ করা ভাগ বড় পুরাতন বৃদ্ধ ঘরে ভর্তি দুঃখ মূর্তি বলে আর পারি আঁকো রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে রয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো খেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভাগ করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ক্ষিপ্ত মেলে না শুনে মহারেগে ছুটে যাই বেগে আমি তার টিকি ধরে বলি তারে বাজি বেরো তুই আর দূর করে দিন তোরে ফিরে চলে যায় ভাবি গেল দায়ে পর দিন উঠে দেখি পোকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় প্যাটা বুদ্ধির ঢেকে প্রসন্ন মুখ নানি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়া দে না ছাড়ে কি করি পোকারে মোর পুরাতন বৃদ্ধ সে বছরে থাকা কেন কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বারে আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় কোথায় বলিল তারে অতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে রয়ে রসারসি করি কষাকষি পোতলা পুতলি বাঁধি বলয় বাজায় বাক্স সাজায় গৃহিণী গহিল কাঁধে পর দেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ভাই এলাম ভাই নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেন মতে আর কতবা শুনিব নিত্য যত দ্বারে দোষী তবু অনু খুশি দেবী পুরাতন বৃদ্ধ নামিল শ্রী নামে দক্ষিণ বামে পিছনে সম্মুখে যত রাখিব পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জলাশয়ের সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাব হরিরাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজমালা কোথা বনমালা কোথা বনমালী হরি কোথা বসন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধুতে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যতিকর স্বরে হরিল সকল অঙ্গ রাখি নিশে দিন সকল হীন কেষ্টা আয়ের কাছে এতদিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাজে এরি তার মুখ করে ওঠে মুখ সে যেন পরম বৃদ্ধ নিশি দিন ধরে দাঁড়ায় শিয়ারে মুখ রাতন বৃদ্ধ মুখে দেয় জল শুকায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিছুন চোখে নাই মুখ মুখে নাই তার ভাত বলে বারবার পথটা তোমার কোনো ভয় নাই শুনো দেশে যাবে তিনি মা ঠাকুরানীরে দেখিতে পাইতে কোনো রবিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জয় নিল সে আমার কাল ব্যবহার আপনার হয়ে গেল দিন কাটিল দুদিন বন্ধ হইল নাই এতবার তারে এই ছাড়াবারে এত দিতে গেল ছাড়ে বহুদিন পরে আপনার ঘরে তিন সারিয়া দীর্ঘ Thank you very much, Dr. Ravi, for that fantastic performance. We will continue with the doctors. Now, there are several kinds of recitations. There are poems, obviously. But the next particular one is not exactly your traditional poem. Very honestly. We have Dr. Kipshita Dasgupta with us, who is going to give her own introduction before she actually begins, so I will not take too much time. Dr. Kipshita, you are here. I will be at the console at your support. Thank you very much. বিভিন্ন উপলব্ধি অনুভব ভালোবাসা ভালো লাগা কিছু বোঝা কিছু না বোঝা সবে রবীন্দ্রনাথ তারই একটি প্রতিচ্ছবি পাই কবি সুনেত্রা ঘটকের লেখা রচনায় রবীন্দ্রনাথ উপস্থিত সকলের অনুমতি নিয়ে শুরু করছি সে
সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল পড়ার শব্দ, আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গেয়ে যাওয়ার আমার কাছে রবীন্দ্রনাথ মানে এই সব। আমার কাছে রবীন্দ্রনাথ মানে 25শে বৈশাখের আনন্দ উৎসব নয়, 22শে শ্রাবণের ব্যথা নয়, জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী। আমি কোথাও তাকে তেমন করে পাই না যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে। তবে তাও যেমন তেমন কিংবা যখন তখন নয়। সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে আসা শেষ বিকেলে মা যখন অফিস থেকে ফিরে স্নান ঘরে শুদ্ধ হতে যায়, তখন আমার মা কখনো গান শেখেনি। কেন শেখেনি এমন বলা, মা বলেন রবি ঠাকুরের গান তো তানের নয় প্রাণের। তাই আসলে তার মুখেই এমন কথা মানায়, কারণ পরিবার থেকে পাওয়া শিক্ষাই মাকে তৈরি করে দিয়েছিল। আর শেখার দরকার কি, একথা বলেন আমার বাবা। মা যখন কল ঘরে তার প্রাণের গান গাইতে থাকে, তখন জলের ঝিরঝিরের শব্দগুলো যেন সহস্র পিনা হয়ে গানের কথাগুলোকে সুরের সঙ্গে একাকার করে দিয়ে আমার শরীরে ঢুকে যায়। আমি বুঝতে পারি আমার আর কিছুই করার নেই, শুধুই শুনে যাওয়া ছাড়া। তাই মা স্নান ঘরের দরজা বন্ধ করলে আমি বাইরে কান পাত। আমি কিন্তু সব শব্দের অর্থ বুঝি না। সেদিন মা গাইছিল, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, আর পারিলে রাত জাগতে হে না ভাবতে অনিবার। অনিবার, অনিবার শব্দের অর্থে এসে আমি হোঁচট খেয়েছিলাম। আর মাও বোধ হয় সব কথাগুলো জানা না থাকায় ঘুরে ফিরে ওই দুই লাইনই গাইছিল। ফলে অর্থ বুঝতে না পারার যন্ত্রণায় আমি ছটফট করছিলাম। মাকে জিজ্ঞাসা করতেই মা বলল, এবার তোমার ক্লাস 6 হলো, সব কথার অর্থ জানতে চাইবে না, নিজে আবিষ্কার করার চেষ্টা করো, ভাবো, আরো ভাবো। আমি ভাবতেই থাকি, ভাবতেই থাকি, কোন কিনারা পাই না। মা বলে, তুমি সত্যি ভাবছ ইগনো না থেমে? আমি বলি, সত্যি ভাবছি মা, ননস্টপ। মা বলে, ননস্টপ ভাবতে পারছো আর ভাবতে অনিবার এত কঠিন হলো বোঝার পক্ষে? স্কুলে এসে আমরা অনেক উঁচু ক্লাসে বাংলা পড়তে শুরু করি, তাই শব্দ কথা এসে বারবার মুখ ধরে পড়তে হয়। কিন্তু আমার মায়ের গান আর রবীন্দ্রনাথ এই দুয়ে মিলে আমার স্টকে এখন অনেক বাংলা শব্দ। সেই অর্থে রবীন্দ্রনাথ কিন্তু আমার মাস্টার মশাই, আবার আমার ডিকশনারি। শুধুই তাই নয়, রবীন্দ্রনাথ আমার কাছে আরো অনেক কিছু। আমার মায়ের একটা প্রিয় গান, কাঁদালে তুমি মোরে ভালোবাসারই ভাই। দু একদিন পরে পরে মায়ের মুখে গানটা শুনতে শুনতে এই গানটা আমার এমন আপনার হয়ে গেছে যে এর যে আলাদা কোনো মানে থাকতে পারে তাই মনে আসেনি কখনো, মার কাছে জানতেও চাইনি। কিন্তু সেদিন হঠাৎ যেদিন বিকেল হতে না হতেই অন্ধকার ঘনিয়ে এলো, আমাদের এক রক্তি বাগানের কচি কচি গাছগুলো ভেজা বাতাসে উথাল পাথাল হতে থাকলো, আমার হঠাৎ মনে এলো নিবিড় বেদনাতে পুলক লাগিকার। এই বলি হঠাৎ মনে হলো প্রচন্ড ঝোড়ো বাতাসে গাছগুলো তো এখনই ছিঁড়ে ছুটে যাবে, তবু যেন ওরা দারুণ আনন্দে আছে। সেই প্রথম বুঝলাম কান্নার সঙ্গে ভালোবাসা একটা নিকট সম্বন্ধ আছে, বন্ধুদের সঙ্গে আনন্দের, গাছেদের ভালো লাগা, চারপাশের প্রাকৃতিক উল্লাস আর আমার বুঝতে পারার ভালো লাগায় আমি কতক্ষণ বোধ হয়ে জানলা খুলে দাঁড়িয়েছিলাম জানি না। চমক ফিরল তখন বুঝতে পারলাম আমার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ ভীষণ একটা ব্যথা আমার গলার কাছটা চেপে ধরেছে। এরই মধ্যে ঝমাঝম বৃষ্টি শুরু হয়ে গেল, আমার কষ্ট আমার ভালো লাগা সব কিছুকে ছাপিয়ে বৃষ্টির ধারা আমার সারা শরীর ঝাপটায় ভিজিয়ে দিল। জলের ছাদ থেকে ঘর দর বাঁচাতে মা যে কখন জানলা বন্ধ করতে শুরু করেছে টের পাইনি।
এর পেতেই জানতে চাইলাম অভিশাপ মানে কি মা? মা বলল, অভিশাপ আর কোথাতে? কেন তোমার গানে? আমার গানে অভিশাপ? হ্যাঁ, ও তোমার অভিশারে যাব অগম পারে? হ্যাঁ, ওখান থেকে। অভিশার মানে অভিশার মানে যাওয়া, কিন্তু যাওয়া ততটা নয় যতটা যেতে চাওয়া। বলেই মা তার ঘরের খালি গোছাতে কোথায় যে উধাও হলো। গমন মানে যদি যাওয়া হয় তাহলে অগম মানে যেখানে যাওয়া যায়। অগম শব্দটার মানে বুঝতে অভিশারে যেতে চাওয়া আর যেতে পারা আমার কাছে পরিষ্কার। বুঝলাম কেন পরাণে বাজে বাঁশি আর কেনই বা নয়নে গহে ধারা। বুঝলাম দুঃখের মাধুরী মানে ভালো লাগা দুঃখ। আরো বুঝলাম সব কেড়ে নিয়েও কেউ কিছুতেই ছাড়ে না, আর যার সব কেড়ে নেওয়া হলো তার মনও সরে না যে। দরজার ছিটকিনি খুলে বাগানে নামতেই গাছেদের মতন অবস্থা হলো আমার। সকলই নিবে কেড়ে, দেবে না তবু ছেড়ে, মন সরে না যেতে, ফেরিলে এ কি তাই? ভিজতে ভিজতে বুঝতে পারলাম এই কথাটি আসল মানে। ঝড় ঝড় বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে আমার মায়ের মতোই খোলা গলায় গাইতে লাগলাম। তোমার অভিশারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে, কাঁদারে তুমি মোরে ভালোবাসা। জানলায় চোখ পড়তে দেখি আমার মতো করে মা আমার গান শুনছে। চোখাচোখি হতেই বলল, ঢের হয়েছে, উঠে এসো এবার। সব সবে ভেজা জামায় ঘরে ঢুকে দেখি বাবা ফিরে এসেছেন কখন। বললেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে বর্ষার গান এলো না মনে। বাবাকে কি করে বোঝাই অভিশার শব্দের মানেটুকু? এখন আমি জানি, আজই জেনেছি, জেনেছি ভালোবাসার আঘাতে কেমন করে কাঁদা যায়। এই সব নিয়েই আমার রবীন্দ্রনাথ। আমার রবীন্দ্রনাথকে আমি এইভাবে মেঘলা আকাশে, বাদল বাতাসে, মায়ের স্নানের শব্দে, সাবানের গন্ধে, বিকেলের মরে যাওয়া আলো অন্ধকারে বার বার পেতে চাই। বছরের পর বছর, প্রতি বছর, যত দিন যাবে। That was wow. Thank you. Wow, really wow. And we have the next performance by the admin team, the medical team and the admin team, a wonderful relationship we all share. I will come on stage Madhumita Mukherjee and Moshmi Mitra for the next performance. Happy to see you, thank you very much. তোমরা শুধু বেতন যত বাটি, রাজার কাজে কিছুই না দৃষ্টি। আমার মাটি লাগায় মোড়ে মাটি, রাজ্যে মোর এগিয়ে আমার সৃষ্টি। শীঘ্রের করিবে প্রতিকার, নইলে কারো রক্ষা নাহি। না শুনিয়া বহু ভাবিয়া হল কুণ, দারুণ প্রাসে ধর্ম বহে গাত্রে, পণ্ডিতের হইল মুখচু, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে, রান্না ঘরে নাহিব চড়ে হাড়ি, কান্না কাঠি পড়িল বাড়ি মধ্যে, অশ্রু জলে ভাষায় পাকা দাড়ি, মহিলা বহু বহুর পাদপদ্মে,
যদি না ধুলা লাগিবে তব পায়ে, পায়ের ধুলা পাইব কি উপায়? শুনিয়া রাজা ভাবিল ধুলি ধুলি, কহিল শেষে, কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করে ধুলি, ভাবিও পরে পদধুলির তত্ত্ব। ধুলা অভাবে না পেলে পদ ধুলা, তোমরা সবে মাহিনা খাও মিথ্যা, কেন বা তবে খুশিলু এত ধুলা, উপাধি ধরা বৈজ্ঞানিক বৃত্তে, আগের কাজ আগে তো তুমি সারো, পরের কথা ভাবিও পরে আনো। আধা দেখে রাজার কথা শুনি যতন করে আনিল তবে মন্ত্রী, যেখানে যত আছিল জ্ঞানী গুণী, দেশে বিদেশে যতেক ছিল মন্ত্রী, পশিল সবে চশমা চোখে আঁকি, কুড়ায় গেল উনিশ পিপে নস্য। অনেক ভেবে কহিল, গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য? কহিল রাজা, তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে? সকলে মিলি যুক্তি করে শেষে কিনিল ঝাঁটা 17.5 লক্ষ। ঝাঁটে চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখ বক্ষ, ধুলায় কেহ মেলিতে নাড়ে চোখ, ধুলার মেঘে পল্ল ঢাকা সূর্য, ধুলার মেঘে কাশিয়া বলে লোক, ধুলার মাঝে নগর হলো উচ্চ। কহিল রাজা, পড়িতে ধুলাধুল জগৎ হলো ধুলায় ভরপুর। তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক, মশক কাঁখে 21 লাখ কিস্তি, পুকুরে বিলে রহিল শুধু পাক, নদীর জলে তাহিক চলে কিস্তি, জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা, পাখের তলে মজিল বেচা কিনা, সর্দি জ্বরে উজার হল দেশটা। কহিল রাজা, এমনই সব গাধা, ধুলারে মারি করিয়া দিল কাঁধা। আবার সবে ডাকিল পরামর্শে, বসিল গুণ যতে গুণবন্ত, ঘুরিয়া মাথা হেরিল চোখে শস্যে, ধুলার হায় নাহিক পায় অন্ত। কহিল, মহি মাদু দিয়ে থাকো, ফরাস পাতি পরিব ধুলা বন্ধ। কহিল কেহ, রাজারের ঘরে রাখো, কোথাও যেন থাকে না কোনো রন্ধ্র, ধুলার মাঝে না যদি দেন তা, তাহলে পায়ে ধুলা তো লাগে না। কহিল রাজা, সে কথা বড় খাঁটি, কিন্তু মোর হতেছে মনে সন্দেহ, মাটির ভয়ে রাজ্য হবে মাটি, কৃপাস রাখি রহিলে আমি বন্ধ। কহিল সবে, চামারে তবে ডাকি, চর্ম দিয়া মরিয়া দাও পৃথিবী, ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি, মহিপতি রহিবে মহাকীর্তি। কহিল সবে, হবে সে অবহেলে, যোগ্য মতো চামার যদি মেলে। রাজার চর ঢাইল হেতা হোতা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম, যোগ্য মতো চামার নাহি কোথা, না মিলে তত উচিত মতো চর। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে, ঈষৎ এসে বৃদ্ধ, বলিতে পারি করিলে উন্নতি, সহজে চাহে মানস হবে সিদ্ধ, নিজে দুটি চরণ ঢাকো তবে, ধরণী আর ঢাকিতে নাহি হবে। কহিল রাজা, এত কি হবে শীতে, ভাবিয়া মূল সকল দেশ শুদ্ধ। মন্ত্রী কহে, প্যাটারি শুল বিধে, কালার মাঝে করিয়া রাখো রুদ্ধ। রাজার কত চর্ম আবরণে ঢাকিল ঘোড়া বসিয়া পাবো মন্ত্রে। মন্ত্রী কহে, আমারও ছিল মনে, কেমনে ব্যাটা পেরেছে সেটা জানতে, শেষেদিন হতে চলিল চুদা পড়া, হাঁচিল কবু রক্ষা পেল ধরা। Right, so we are moving on quite fast. The last of the recitations is being made by Sukanya Datta. May I please call her up? Say his orders. Bishwakavi Rabindranath Thakur, Sadharan Bhi.
আমি অন্তঃপুরে নেই, চিনবে না? তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশী মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে, 25 বছর বয়সের সঙ্গে ছিল তার দেশাদেশি। দেখে তুমি মহাদাসায় বটে, জিগিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া। তাই যিনি পুরভ্রাত আমার দেহে ভুলে গিয়েছিলেন, অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিত, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি, বড় দুঃখ তার। তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু দলিল থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খুঁজে, আমরা বিঘিয়ে যাই মরিচিকার দাগ। কথাটা কেন উঠল তা মনে করো, তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো, এত বড় কথাটা বিশ্বাস করবে যে সাহস হয় না করবো যে এমন জোর করি। একদিন সে গেল বিদেশে, চিঠিপত্র পায় কখনো না, মনে মনে ভাবি রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের খেলা ঠেলে কি, আর তারা কি সবাই অসামান্য, এত বুদ্ধি, এত উজ্জ্বলতা, আর তারা কি সবাই আবিষ্কার করেছে এত নরেশদেরকে? স্বদেশে যার পরিচয় চাপা ছিল 10-এর মধ্যে, গ্যালোমেরের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে, বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে, তারপরে বালির পরে বসল পাশাপাশি, সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক। লিজি তাকে খুব আস্তে আস্তে বললে, এই সেদিন তুমি এসেছ, দুদিন পরে যাবে চলে। ঝিনুকের দুটি খোলা মাঝখান করা থাক একটি নীলে দিয়ে দুর্লভ মূল্যহীন, কথা বলবার কি অসামান্য গতি। সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলি যদি বানানো হয় তো দোষ কি, কিন্তু চমৎকার, হিরে বসানো সোনার ফুল কি সত্য, তবুও কি সত্য নয়? বুঝতেই পারছ, একটা তুলনার সংকেতের চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিঁধিয়ে দিয়ে আমায় জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে। মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন আমার নেই হাতে। ওগো, না হয় তাই হলো, না হয় ঋণী রইলেন চিরজীবন। পাই করি তোমার একটা গল্প লেখো নিঃসন্দেহ, নিতান্তই সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত 5-7 জন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মা। বুঝে নিয়েছি, আমার কপাল ভেঙেছে, হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে, ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে। তাকে নাম দিও মালতী, ওই মনটা আমার, করবার ভয় নেই, এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে, তারা ফরাসি জার্মান জানে না, কাঁদতে জানে, কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার লেখনী মহীয়সী, তুমি হয়তো ওকে নিয়ে যাবে ভাগ্যের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো। দয়া করো আমাকে, নেমে এসো আমার সমতলে, বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাবো না, কিন্তু পায়ে যেন তোমার নায়িকা। রাখো না কেন নরেশকে 7 বছর লন্ডনে, পারে বারে ফেল করুক তার পরীক্ষায়, আদরে থাক আপন পুষ্পবাসিকা মণ্ডলীকে। ইতিমধ্যে মালতী পাশ করুক এনে কলকাতা বিশ্ববিদ্যালয়ে, গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচলে, কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক। আমার দশা যাই হোক, খাটো করো না তোমার কল্পনা,
তুমি তো কৃপণ বিধাতার মতো। মেয়েটাকে দাও পাঠি ইউরোপে, সেখানে যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারদিকে, জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয়, নারী বলে। ওর মধ্যে যে বিশ্ব বিজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য, মুড়ের দেশে নয়, যে দেশে আছে সমাজদার, আছে ফরাসি, আছে ইংরেজ, জার্মান। মানবীর সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নাম যাবার সভা। মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুষলধারে চাটুবাক্য, মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, ঢেউয়ের ওপর দিয়ে যেন পালের নৌকো। ওর চোখ দেখে ওরা করছে কানাকানি, বলছে ভারতবর্ষের সচল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মেরেছে ওর মহিনী দৃষ্টিতে। এইখানে জনান থেকে বলে রাখি, সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে, বলতে হল নিজের মুখেই, এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে। নরে শেষে দাঁড়া সেই কোণে, আর তা সেই অসামান্য মেয়ের দল। আর তারপরে তারপরে আমার নোটে সাতটি মুড়ল, স্বপ্ন আমার ফুরল। হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়। For that wonderful performance. I mean, everything that we do several things in our daily lives. We go to office, we go to work, and different professions and whatnot. But moments like this is what we live for. Music, poetry, drama, the interaction between two souls. These are moments that we live for, that she lives for, that you live for, and that you always encourage us to live for. Thank you for that. And every time you face hurdle after hurdle, and you overcome them every time, so I applaud you again. Speaking of daily lives and speaking of drama, we are now entering the third and final stage of our evening. This is a very funny skit, as I am informed. We are beginning with the medical team. I will not take much time. Dr. Divendu Ghosh and Dr. Shananda Datta, please take the stage. Thank you very much. Nikuchi korse ei somsha. Eta ekta somsha. Office theke ekap khei raisha. Ekap sapo. Tao bolo jay na. Emon jane kon halay. Chenori amon kothay. কোনো কথায় কান দিবি না, বলি কে কিরকম চেঁচাটাতে তোমার কি দরকার, নিজের কাজ করো তো গাছা। জাইগা ভাষা কইল আমারে কই না, জিলে কইতাছে শ্বাস মারার মতো জিগাইছি, এক কাপ চা পাও যাইব কি যাইব না। আর ঘন্টা ধরে তো বলছি যে 5 মিনিটের মধ্যে দিচ্ছি, এই যে বলি কুলোর মতন কানে কি তুলো গুঁজে বসে আছো, এই নাও। আরে তা না, তুমি জিয়ের রোগে রাগারাগি করতাস, তাই পরে তোমার দিকটা আমার দিকে ঘুরনের জন্য। ই মা, ছি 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 ছি, নেগো কি ঘেন্না কথা, ভোর সন্ধ্যেবেলা অফিস থেকে ফিরে ঝিকে আমার দিক থেকে নিজের দিকে ঘোরানোর জন্য চেষ্টা করছে রে। আরে ধুর, তা না কইতাছি, অত বকাবকি করলে আজকালকার দিনে ঝি কে কে না। থামো তুমি, যত বড় মুখ নয় তত বড় কথা, বলে কি না বাবু সারের মতন সবসময় চেঁচায় কেন? তুমি কই না কে বাবু, তো মাইয়া লোক না যে তোর মতন চেঁচাইব, পুরুষরা তো সারের মতোই চেঁচায়। ও আমি গরু? আরে দূর, তা হইব কেন, তুমি আমায় গরু বললে, আমি গরু? আরে দূর, উতাইও না তো, আমি কই না। 100 বার বলেছো। আরে শোনোই না, উতাইও না। আরে আজ বোনাস পাইছি। তাই নাকি, এতক্ষণ করবে তো কত গো? এই 8000 টাকা। এই যে কতটা সরিয়েছো, হ্যাঁ বলি আলাদা পকেটে কতটা সরিয়েছো, দেখি দেখি বার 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 করবে তো, কত কত লাগে? এই যে 2000, তাহলে হলো 10000। ছাইয়ের অফিসে চাকরি কর, দোতলার নন্দীবাবু 15000 টাকা বোনাস পেয়েছে। চাকরি এই চলো না গো, দুজনে বেশ কাশ্মীর ঘুরে আসি। কাশ্মীর না, পুরী যাবো মনে করছি। কথায় কথায় খালি পুরী আর পুরী,
কত কি আছে বালি ঢেউ ইয়া তখন না হবে না ভূস্বর্গ কাশ্মীর না না পুরি না কাশ্মীর না পুরি কাউকে এর তো লাগে কাশ্মীর পুরি তখন থেকে বলছি কাশ্মীর শোনে না লোকটা আরে সব নাশ হয়েছে রে আরে বাবা রে ওয়েদার পাল্টাই গেল রে বুঝে বসা নাম তো কিছুই বোঝা যায় না আরে কাইন্দ না পুরি সব বসো আরে পাশের বাড়ির তেইকা দেখতাছে এত চোখে জল নষ্ট করিল না পুরি আরে কড়া ও সময় কড়া না তো রে পুরি তোমরা জল নষ্ট করিল না আরে বুঝা পুরি তখন তো ভাইরাস ও তারও তো
করলে মুখতে ইচ্ছা করে, আর আমার দেখো সব বাজে অসুখের নাম, ফোড়া, আমাশা, ঘামাচি, সব সাইতে আদমি রোগ হইল স্পন্ডেলাইটিস। মা গো কেমন বাজনার মতো ডিং করে উঠলো স্পন্ডে। হ্যাঁ গো স্পন্ডে আমার কেন হয় না, মানে মানে আমার হওয়ানো যায় না। কেন যাইবো না, তোমার সাই নেই কি? চাই চাই এক্ষুনি চাই। হ্যাঁ গো কষ্ট আবার হবে না তো, শুধু খাইটা একটু কম কম করবা। সে তো আমার এমনিতেই করে, আর কি করলে বলে ওটা হবে সেটা বল। খুব সহজ, এই কাঞ্জিকা বিবাহ দিবা, 3-15 মিনিট বাসে দাঁড়াইয়া যাও আসা কর, তোমার সুন্দর ভাবে স্পন্ডে লাগতে হইয়া যায়। তাহলে তো আমি রোজ 3-4 বার করে যাতায়াত করবো, সিট খালি থাকলেও বসবো না। হ্যাঁ গো অসুখটা করলে অনেক কি শুয়ে থাকতে হবে? না না একদম নয়, গলায় একটা মোটা বকলস পরাই দিব, বাঘা অ্যালসিসিয়ান কুত্তাকে যেমন পরে, তারপর একটা রঙিন স্কার্ফ জড়ায় রাখবো, ব্যাস। খুব সুন্দর দেখাবে না গো আমায়? হ্যাঁ গো তখন আমার সাথে একটা ফটো তুলবে তো, বলো না তুলবে তো? তুলু তুলু, কিন্তু কত হাঙ্গামায় কাম কি, তোমার তো সুন্দর একটা অসুখ এমনিতেই আছে। ওমা তাই নাকি, আমি তো বুঝতে পারি না। আমি পারি। আমি কথা বললে আমার চকলেটটাও নিয়েছো, অনেক মেয়ে লাগলো তাদের কাজটা করি।
ডক্টর দীপশিতাকে একটু ফোনটা ট্রান্সফার করবেন প্লিজ। স্যার আপনার নামটা একটু বলবেন প্লিজ। রথিন পল। স্যার আপনার টিভি নাম্বারটা একটু বলবেন প্লিজ। টিভি নাম্বার? অ্যাকচুয়ালি আমি না একটা এমার্জেন্সি সিচুয়েশনে আছি, ডক্টর দীপশিতাকে একটু ফোনটা ট্রান্সফার করুন প্লিজ। স্যার টিভি নাম্বার না থাকলে একটু রেজিস্টার মোবাইল নাম্বারটা বলুন প্লিজ। আরে আপনি কেন বলতে পারছেন না যে দেখুন ডক্টর ইপ্সিতাকে একটু ফোনটা দিন প্লিজ। স্যার ডক্টর ইপ্সিতা তো এমনিতে অ্যাভেলেবেল নন, আপনি আমায় বলতে পারেন আপনার কি হয়েছে, আমি আপনাকে হেল্প করতে পারি। ঠিক আছে শোন, আমার খুব খারাপ অবস্থা জানেন তো, সকাল থেকে 19 বার গেছি, এখনো মনে হচ্ছে যাই যাই কিন্তু আমার যাওয়ার ক্ষমতাও নেই, উঠতে চলতে ভয় পাচ্ছি, প্লিজ বলুন আমি কোন ওষুধটা খাবো। ও আচ্ছা আচ্ছা স্যার, আপনি বসে আছেন না দাঁড়িয়ে আছেন? আমি বসে আছি। আচ্ছা আপনি শুয়ে বসুন স্যার। হ্যাঁ শুয়ে বসো। হ্যাঁ স্যার আপনি শুয়ে বসুন। আচ্ছা ঠিক আছে তাহলে বলুন আমি শুচ্ছি। স্যার এখান থেকে আমি আপনাকে কি করে ধরবো বলুন। আরে দূর, আমি আপনাকে আমাকে ধরতে বলিনি, তোকে ফোনটা ধরতে বলেছি। ও আচ্ছা ঠিক আছে স্যার আমি ধরে আছি। তুমি তুমি পানির দুধটা কোথা থেকে কিনেছো গো? গড়িয়া হাট থেকে কিনেছি রে, তাই খুব সুন্দর হয়েছে, কত নিয়ে যাব 20 টাকা রে। এই আমার একটা মেন্ডিও না লোক আজকে। হ্যালো হ্যালো। হ্যাঁ হ্যাঁ হ্যালো বলুন স্যার। আরে আমি কখন থেকে হ্যালো হ্যালো করছি আর আপনি শুনছেনই না। ও সরি স্যার, ফোন শুয়ে পড়েছে। হ্যাঁ শুয়ে পড়েছি। আচ্ছা বেশ, এবার বলুন আপনার কাছে কি কি ওষুধ আছে? আরে অত কিছু কি আর আমার মনে আছে, ওষুধ তো সব বক্সে আছে। কোনো প্রবলেম নেই স্যার, আমি ধরে আছি আপনি বক্স দেখে দেখে ধরুন। আরে ধুর মশাই, বক্স টেবিলে আছে আর আমি তো বিছানায়, আপনি তো আমায় শুয়ে করতে বললেন। ওহো কিন্তু স্যার আপনার কাছে কি কি ওষুধ আছে সেটা আমি না জানলে আপনাকে সাহায্য করব কি করে বলুন। ও কি মুশকিল। আচ্ছা ঠিক আছে আপনি ধরুন আমি বক্সটা নিয়ে আসছি। হ্যাঁ স্যার আমি ধরেই আছি। আরে আমিও শুনেছি, চলো না বাবু বাড়িটা আমরা দেখে আসবো। আরে সে
এসছি, বলো কি করে ওষুধটা খাবো। বলছি স্যার, এবার আপনি ওই কাপে 3 চামচ জল নিয়ে তাতে 5 ফোঁটা ওষুধটা থেকে খেয়ে। আচ্ছা খাচ্ছি। হ্যালো স্যার, হ্যাঁ আপনি কি চামচ ব্যবহার করছেন সেটাই বললেন না। মানে মানে 4 চামচ লাগবে স্যার। আরে দূর বসে আওয়াজ এদিকে হয়ে গেল, আর আপনার 4 চামচ লাগবে। Mysterious woman. I won't say much about this. I would like to invite on stage Sukanya Gupta, Maushumi Mitra, Suhasri Basu, Meetu Bose, and Ratin Pal. আপনার
অপেক্ষা করার জন্য আমি রিয়েলি সরি। আমি একজন ভদ্রমহিলাকে তোমার কাছে পাঠিয়েছি। উনি বলুন আছে একজন নাম করা জার্নালিস্ট, উনি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নারী চরিত্রদের সাথে আজকের নারীদের নিয়ে একটা তুলনামূলক আর্টিকেল লিখছেন, তাই উনি কিছু মহিলাদের ইন্টারভিউ নিচ্ছেন, সেই জন্যই আমি ওনাকে তোমার কাছে পাঠিয়েছি। তুমি সময় নিয়ে খুব ভালো করে ওনার সাথে কথা বলো, দেখো ওনার সাথে ব্যবহারে কোনো ত্রুটি না থাকে। Absolutely, so much better. Thank you, each one of you. Thank you.